এখন আমি যাচ্ছি বারবিকে স্কুল থেকে আনতে। এখন দুপুর 3টে বাজে। এই মুহূর্তে টেম্পারেচার -6 আর স্নোস্টর্ম হচ্ছে। দেখুন বাইরে কি অবস্থা, মারাত্মক রকমের স্নোস্টর্ম। ফোরকাস্টে বলছে পুরো 24 আওয়ার্স হবে। অলরেডি প্রায় হাফ ফুটের মতন বরফ হয়ে গেছে, বলছে 1-1.5 ফুটের ওপরে বরফ হবে। এখন আমি চললাম বারবিকে স্কুল থেকে আনতে। মারাত্মক বরফ পড়ছে, 100% প্রেসিপিটেশন ফোরকাস্ট করেছিল, ঠিক সেই রকমই হচ্ছে। বুঝতেই পারছেন, দেখুন নিচে ওপরে সব দিকে বরফ বরফ আর বরফ, শুধুই বরফ। চারিদিকে আস্তে আস্তে সেজে উঠছে। ফ্যান্টাস্টিক লাগছে আমাদের। এই মুহূর্তে আমি যাচ্ছি বারবিকে স্কুল থেকে আনতে। স্কুল কিন্তু বন্ধ নেই, স্কুল খোলা আছে। কানাডাতে এটাই হচ্ছে ব্যাপার যে কোনোদিনও যতই বরফ পড়ুক, যতই -20, 30 যাই হয়ে যাক না কেন, স্কুল বন্ধ হয় না, স্কুল ঠিক চলতেই থাকে। ঠিক আজকেও সেই রকম। এই স্নোস্টর্মের মধ্যেও আমি বারবিকে যাচ্ছি স্কুল থেকে আনতে। এখনই স্কুলের ছুটি হবে। এই এখন সব স্কুল ছুটি হচ্ছে। প্রথমে বাচ্চারা বেরোবে, তারপরে আরেকটু বড় বাচ্চারা বেরোবে, মানে বারবিরা 2nd বা 3rd টাইমে বেরোবে। এই বারবি এসে গেছে স্কুল থেকে, বারবির ছুটি হয়ে গেছে। বারবি কিরকম বরফ পড়েছে দেখ। তাতি চ তাতি চ, এনে এটা খুলে নে, এনে বারবি বারবি এনে এটা খুলে নে। আমরা এখন যাচ্ছি বাড়িতে, তাই তো বারবি? হ্যাঁ, এখন স্কুল ছুটি হলো বারবির। আমরা এখন বারবি আর আমি বাড়িতেই যাচ্ছি। মারাত্মক স্নোফল হচ্ছে, স্নোস্টর্ম হচ্ছে, সব কিছু তার মধ্যে। প্রচণ্ড রকম ঝড় উঠেছে। বারবি সেই ঝড়ের হাত থেকে বাঁচবার জন্য আবার ছাতা খুলেছে, মুখে আসছে আমাদের বরফ, তাই তো বারবি? সব স্কুল ছুটির বাস গাড়ি সব রাস্তায় ভরে গেছে। বারবি কেমন লাগছে? দারুণ এক্সপিরিয়েন্স, বল বারবি? না, আমরা আগেও অবশ্যই এরকমভাবে ফিল কি বলিস বল? আমরা থাকতাম, এটা জানলাটা চলে যাচ্ছে, এরকম হবে। হাওয়ার গতিবেগ প্রায় 60 থেকে 70 কিলোমিটার/আওয়ার আছে। আমাদের সারা গায়ে বরফ হয়ে গেছে। আমরা এখন বাড়ি ফিরছি স্কুল থেকে। বারবি এখন স্কুল থেকে বাড়ি ফিরছে। মারাত্মক স্নোস্টর্ম হচ্ছে। এই মুহূর্তে টেম্পারেচার -6-7, ফিল লাইক -12 মতন। প্রচণ্ডভাবে স্নোস্টর্ম হচ্ছে আর তার সঙ্গে বরফ পড়ছে মারাত্মক। দেখুন এই বরফের মধ্যেও ট্রাফিক আঙ্কেল ঠিক এসে গেছে বাচ্চাদের রাস্তা পার করার জন্য। ট্রাফিক আঙ্কেল চলে এসেছে, আমরাও এসেছি। থ্যাংক ইউ ভেরি মাচ। এবার আমরা রাস্তা পেরোবো।
এইবার চলো। Thank you. Have a great snowy day. রেডি? কাদা কাদা হয়ে গেছে। শেষ। যুদ্ধ শেষ। যুদ্ধ শেষ। আমরা বাড়ির সামনে এসে গেছি। এবার বাড়িতে গিয়ে বরফ টরফ ঝেড়ে খেতে বসতে হবে। আজকে সারা রাত বরফ পড়বে। আজকে চেনটা বানাতে হবে সরস্বতী। হ্যাঁ, সরস্বতী পুজোর চেনগুলো আমাদের বানাতে হবে। আমরা আজকে সরস্বতী পুজোর সব ডেকোরেশন আজকে আমরা সন্ধ্যেবেলাতে করবো। দেখো, আমার মা বলেছে আমার এই দেখো আমাদের গাড়ির কি অবস্থা। গাড়িতে অলরেডি বরফ ঢেকে গেছে। যা বাড়ি যা। ওই যে মা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে না, আর আসতে হবে না। আস্তে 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 আস্তে। পরিষ্কার করতে হবে। হ্যাঁ, আস্তে। বারবি, এখানে বারবি লিখলাম। দেখো, স্নোবল। স্নোবল, স্নোবল। কাকে ছুড়বি বারবি? আমাকে কেন? আর গায়ে সব গাছগুলো মরে যাচ্ছে। এই তো মরে গেছে। রাজ, মানরাজ, আস্তে, বেশি ধরছিস তো, পায়ের দিকে দে। চারদিকে ভ্যানিলা আইসক্রিম। দেখুন, আইস কালচার হয়ে গেছে সব। আইস বলবো না এটাকে, এখনো স্নো ফর্মেই আছে, খুব হালকা কিন্তু কন্টিনিউয়াস পড়ে যাচ্ছে, কোনো বিরাম নেই। এবং সেটা আগামী 24 ঘন্টা ধরে এরকম হবে। আস্তে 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 সব জায়গায় বরফ জমে যাচ্ছে। আমাদের গাড়িটা আর একটু পিছন দিকে কিছুটা অংশ বাকি আছে পুরোটা ঢাকার, তারপরেই মোটামুটি পুরোটাই বরফের তলায় চলে যাবে। গলতে গলতে অন্তত আরও দিন 10-15 লেগে যাবে। এই ছিল আমাদের স্নোস্টর্মের ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন। এরপরে আমরা আবার আসবো অন্য আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকুন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। থ্যাংক ইউ ভেরি মাচ।